4.5 বছর পর 4.5 বছরের ড্রিম পুরো হচ্ছে। So hello friends, this is RK Moto Rider. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কী ব্যাপার। হ্যাঁ একদম ঠিক। তো আজকে একটা বন্ধু আমার হায়াবুসা নেবে, তো তার জন্যই এগোচ্ছি, যাচ্ছি। খুবই অন্ধকার হয়ে গেছে, সন্ধেবেলা এখন, করার নেই। তো প্রীতম এখন আসছে টেনার নিয়ে, মানে ম্যাক্সিমাম সুপার বাইক নিয়েই যাচ্ছে, আর আমি নিয়ে যাচ্ছি স্টানার 125cc বাইক। তো কী হবো বলে জানে, অবশ্যই সুপার বাইক নিতে যাচ্ছে, সুপার বাইক নিয়েই যাবে, আরও তো বন্ধুরা সাপোর্ট পাবে। বাট আমরা পারবো ওর সঙ্গে পাল্লা দিতে কি না, দেখা যাক। চলো, বহুক্ষণ অপেক্ষার পর সুমিত এলো ফরচুনার নিয়ে। কেনার Z900 এর ভেতরে আছে সেই মহান জিনিস, কখনই একসাথে দেখবে। ততক্ষণ কিছু শর্ট ভিডিও দেখে নাও, কিছু বাইক দেখে নাও। হায়াবুসা সবাই স্বপ্নের বাইক বলতে গেলে, ইন্ডিয়ার ন্যাশনাল বাইক, ন্যাশনাল সুপার বাইক, সরি। বাইক কাকু নিজের জন্য এখন পছন্দ করছে। আমি দেখিনি দুকাটি রিভিউ, কেন দেখি না। পাশেরটা হচ্ছে ট্রায়ান, কেমন লাগছে আজকের দিনটা? আওয়াজ বেরোচ্ছে না। 4.5 বছর পর 4.5 বছরের ড্রিম পুরো হচ্ছে। তো এবার বাড়ি ফেরার পালা। তো যারা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এবং যারা পুরনো আছো লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ততক্ষণের জন্য বাই বাই, দেখা হবে নতুন ভিডিও, নেক্সট ভিডিওতে। যারা যারা SJ ক্যামকে বলো ভালো পিকচার ফেসিলিটি নেয়, তাদের জন্য এই ভিডিওটা রয়েছে, এটাও একটু দেখে নাও। আর ভাই আমি খুব জোরে বাইক চালাই না, 40 থেকে 50 স্পিড আছে, এই রাস্তার জন্য এটাই স্পিড অনেক যথেষ্ট।
খুব ভালো লাগে যখন বন্ধুরা সুপার বাইক নেয়। তো তোমরাও কেউ নিলে জানিও কমেন্ট বক্সে, তোমাদের কেমন লাগে এটাও জানিও। তাহলে আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।